বিভিন্ন দেশের জাতীয় পাখি পার্ট 2। হাঙ্গেরির জাতীয় পাখি গ্রেট বাস্টার্ড, অস্ট্রেলিয়ার জাতীয় পাখি ইমো, যুক্তরাজ্যের জাতীয় পাখি ইউরোপিয়ান দোয়েল, নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউই, ইন্দোনেশিয়ার জাতীয় পাখি ঈগল, যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি ঈগল, ফিলিপাইনের জাতীয় পাখি ঈগল, আলবেনিয়ার জাতীয় পাখি ঈগল, মেক্সিকোর জাতীয় পাখি সোনালী ঈগল, আইসল্যান্ডের জাতীয় পাখি বাজ পাখি।